সুস্বাগতম আমার সুপ্রিয় বন্ধুরা। সেই ইরাক, মেড ইন জার্মান, ইরাকের অ্যাক্টিভ সাবওয়ুফার। তো এটা 7 তারিখে সম্ভবত 16ই জানুয়ারি 2026, অর্থাৎ এই মাসেই ছেড়ে দিয়েছিলাম। প্রচুর লোকের পার্ট 1 দিয়েছিলাম, প্রচুর বন্ধুদের অনুরোধ এসছে যে এটার জন্য সম্পূর্ণ ভিডিও দেওয়া হোক। তো তার জন্য এটা পুরো কমপ্লিট হয়ে গেছে। কি খারাপ ছিল অবশ্যই ওই পার্ট 1টা দেখবেন, যেটা 16ই জানুয়ারির কথা বলছি। আর এইটা হচ্ছে ফিনিশিং পার্ট এবং সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এভাবেই আপনারাও রেডি করতে পারবেন। আগেও বলেছিলাম, আগের ভিডিওটা কেউ না দেখে থাকলে অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। সাবস্ক্রাইব করলে অনেক চ্যানেল পাবেন, অনেক কিছু শিখতে পারবেন। এইখানে একটা এসএমপিএস আছে, সেই এসএমপিএস এর থেকে +12 ভোল্ট, -12 ভোল্ট, প্লাস এবং 7 ভোল্ট এইখানে এই বোর্ডে আসবে। এই পুরো কন্ট্রোল করছে। আর এই যত আইসি গুলো দেখছেন এখানে সব প্রি অ্যাম্পলিফায়ার। খারাপ কি ছিল, এসএমপিএস থেকেই ড্রপ ভোল্টেজ হয়ে গেছিল, সেখান থেকেই পুরো মানে ভোল্টেজ হাফ হয়ে গেছিল। এর আগের ভিডিওতে দেখিয়েছি। তো আর রিলেটাও অন হচ্ছিল না। এখন রিলেটা দেখুন, আমি একটু অন করে দেখাচ্ছি শব্দটা পাওয়া যায় কিনা। রিলেটা অন হওয়ার কথা পাওয়া তো দিয়েছি, আমি টেস্ট করেও দেখাবো বন্ধুরা। শব্দ হলো দেখুন বন্ধুরা, আবার একবার অফ করে অন করে দেখাচ্ছি। এই অফ হলো, এই অন হলো। ঠিক আছে বন্ধুরা। তো এক্ষেত্রে এইটা যখন আপনারা চালু করতে পারবেন, অর্থাৎ এইখানে কিন্তু খারাপ ছিল প্রোগ্রামেবল একটা জেনার ডায়োড, যেটা কিনা 431, সেটা খারাপ ছিল। আর তার সঙ্গে অপ্টোকাপলার খারাপ ছিল। ঠিক আছে, এই যে অপ্টোকাপলার। তো সেক্ষেত্রে চালু হয়ে যাওয়ার পরে আপনারা ভোল্টেজ গুলো কি করে মেজারমেন্ট করবেন, সেটাই হচ্ছে আসল কথা। পুরো মিটারের দিকে ধ্যান রাখবেন। এই অপ অ্যাম্প ধরে নিন 4558, একই সেম আইসি আছে। এখানে আছে 4560। এই 1 নম্বর, এই 4 নম্বরে থাকবে দেখুন বন্ধুরা -14 ভোল্ট, একদম অ্যাবসলিউটলি কারেক্ট। 8-এ থাকবে প্লাস। দেখুন বন্ধুরা, সিমিলারলি এগুলো আপনাকে দেখতে হবে। 8-এ দেখলাম, 4-এ দেখলাম, 8-এ দেখলাম, 4-এ দেখলাম। ঠিক আছে বন্ধুরা, সব ঠিক আছে। এখানে ভোল্টেজটা যেটা হচ্ছে সেটাকে পুরো চালু করবে, সেখানে নেয়ার ওর 7 ভোল্ট মতো থাকবে। এই যে ভিসিসি লেখা আছে, এখানে দেখুন 7 ভোল্ট আছে। এখানে দেখুন এটা গ্রাউন্ড আছে। এখানে দেখুন মানে আছে। এইখানে কিন্তু একটু ভোল্টেজ ডাবলার আছে, অর্থাৎ কিনা ভোল্টেজ বুস্টিং করছে। একদম ঠিক আছে। আচ্ছা, এইবারে আপনাদের একটা টেস্টিং মোড দেখাই। আমি কোনো সাউন্ড শোনাবো না, কিন্তু ইনপুট সিগন্যালটা দিয়ে কিন্তু আপনাদেরকে দেখাবো। আচ্ছা, তার মাঝখানে কিছু কথা বলে নিই আপনাদের বন্ধুরা। অসাধারণ কোয়ালিটি। অনেকে অনেক রকম বানায়, কিন্তু এইসব বানানো সত্যিই খুব ম্যাথামেটিক্যালি বানালে তবেই এরকম একটা সেটের জন্ম হয়। এক, আর একটু অন্য প্রসঙ্গে আসি। যেমন কল করার টাইম, বারবার বলছি, আমার সঙ্গে কথা বলতে গেলে রাত 8টা থেকে 9টা কথা বলবেন। আমি থাকলে অবশ্যই কথা বলবো। আর এই 5.1 প্রোলজিক বোর্ডের কথা বলছি বন্ধুরা। একটা জিনিস দেখাচ্ছি আপনাদের। দেখুন, এই বোর্ডটা আপনারা চিনতে পারবেন হয়তো। এই যে দেখুন, ডিজি সব লেখা আছে। এই বোর্ডটা 2007-এ, কত বছর আগে, কত মানে প্রায় 17-18 বছর হবে মনে হচ্ছে। 2007-এ আমি ডিজাইন করেছিলাম। তারপরে অনেকেই LM324, LM324, 4066, 4066। তো সেক্ষেত্রে এইটা কিন্তু প্রচুর কপি হয়েছিল সেই সময়। মানে নাম আমি বলছি না, দিল্লির বহু কোম্পানি, কলকাতার বহু কোম্পানি, এখনো কেউ কেউ দেখছি এই বোর্ড চালাচ্ছে 5.1 প্রোলজিক্যাল। এমনকি ওই যে ভলিউম 6 চ্যানেল ভলিউম কন্ট্রোল, মানে এটা সাকসেস আছে। কিন্তু এই যে ভলিউম কন্ট্রোল দেখছেন, 6 চ্যানেল ভলিউম কন্ট্রোল প্রচুর খারাপ হয়। একেবারে চাইনিজে সবচেয়ে কম দামে ভলিউম কন্ট্রোল আসে,
এই 6 চ্যানেল ভলিউম কন্ট্রোল, এবং প্রচুর খারাপ হয়। এখন আমরা এগুলো পুরো ডিজিটালি করে নিয়ে এসেছি, মানে এখনো দেখছি কেউ কেউ এই জাতীয় কিট ব্যবহার করছে, বাজারে পাওয়া যাচ্ছে খুবই কম, কেউ কেউ এগুলো নিয়ে এসে ব্যবহার করছে। এগুলো যারা সত্যিকারে ভালো, মানে কোথায় 2007 আর কোথায় এখন, তো আপডেট হন বন্ধুরা, আপডেট হলে আপনাদের এখন কত ভালো ভালো কিট আমি বানাচ্ছি। বাজারেও কিছু কিছু পাওয়া যাচ্ছে, সেগুলো আপনার মতো করে নিতে হবে, কিন্তু এইটা অনেক পুরনো কিট। অনেকেই আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ, যে এই যে আমার মতো সেট হয় না, আমার মতো মানে এই আমি কথাটা বাদ দিতে হবে। আমার মতো, আমি কি সব জানি নাকি? আমার নিজের কথা বলছি, দিবঙ্গতা বলছে, আমার বাবারও বাবা আছে। তো যা গিয়ে এইসব কথা, যারা আমাকে চেনেন তারা চেনেন, যারা না চেনেন তারা চেনার দোকান। তো এই হচ্ছে এই ধরনের কিট। এখন আর আমরা কত এইরকম বোধহয় 100 পিসের বেশি আমার কাছে পিসিবি পড়ে আছে, সব আমি স্ক্র্যাপ করে দিচ্ছি, মানে ওই এগুলো আমরা নেবো না। ওল্ডেস্ট অনেক ভালো কিট এখন আমরা বানাচ্ছি। এই ধরনের কিট এখন যারা ব্যবহার করছেন তারা আবার ঢাক পিটিয়ে বলছে, দেখুন এই অমুক তমুক, এই চ্যানেল পৃথিবীর কেউ পারবে না, আমি পাচ্ছি। হ্যাঁ, সম্ভবত একটা ফেসবুকে দেখছিলাম, টাইম তো নেই, ছাড়ুন। তো এটাই সম্পর্কে আসি। এই ক্যাপাসিটার কেন ছিল সেগুলোও বলেছি, এই আইসি গুলো কেন ছিল সেগুলো বলেছি। ক্লাস এ বি অ্যাম্পলিফায়ার তাও বলেছি, ক্লাস ডি না, এ তো ক্লাস ডি করতে পারতো, কিন্তু ক্লাস এ বি। তো বন্ধুরা, উপরের তারটা, সাবউফারের তারটা খুবই ছোট, আর 1.5-2 ইঞ্চি বড় দিলে রিপেয়ারিং এ খুব সুবিধা হতো। এইসবে কোম্পানি টুকটাক ভুল থাকেই, যে তারটা একটু আর একটু বড় দিলে ওদেরও রিপেয়ারিং করতে সুবিধা হবে। আসলে ওরা তো আর রিপেয়ারিং এর কথা ভাবে না। এনিওয়ে, তো এবারে আপনাদেরকে অডিও সিগন্যালটা দেখাচ্ছি, যেটা আপনারা গ্রিড বলেন। তো বন্ধুরা, জাস্ট অডিও ফেজ চেঞ্জ করে দেখাচ্ছি। ফেজ চেঞ্জ, ভলিউম, এটা যাদের পি আউট আছে, অ্যাক্টিভ সাবওয়ুফার যাদের, ওই অ্যাক্টিভ সাবওয়ুফার পি আউট ম্যাক্সিমাম সেটিং থাকে, তো অনায়াসে চালাতে পারেন, এটা খুবই ভালো সেট। তো আজ এটুকুই থাক, আবার অনেক সেট এসছে, যেগুলো পারবো আপনাদের কাছে অবশ্যই দেখাবো। একটা জেবিএল এর দুর্দান্ত সেট এসছে, মার্কেটের নকল বাংলা জেবিএল না, মার্কেটে তো ছেয়ে গেছে স্টিকার সব জেবিএল, কোনোটাই জেবিএল না। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ, জয়।